হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল এগেন টু ইউ অল। আজকে একটা রান্নার ভিডিও দিচ্ছি এখন আপাতত। সেটা হলো যে আজকে রাঁধছি চিকেনেরই একটা রেসিপি। সেটা হলো তোমার মোগলাই চিকেন কারি। মোগলাই চিকেন কারি এটা একটু অন্য রকমের হয়, তবে খুব একটা অন্য রকমেরও বলবো না, বলাটা ভুল হবে। চিকেনটাকে আগে ম্যারিনেট করে রেখে দেবে তোমার ব্ল্যাক পেপার দিয়ে, মানে তোমার ওটাকে যেটা বলে ইন বেঙ্গলি গোলমরিচ। গোলমরিচ একটু নুন ওইটা দিয়ে ম্যারিনেট করে চিকেনটাকে রেখে দেবে। এই যে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে এখানে দেবে গোটা গরম মশলা, একটু তেল দেবে, একটু ঘি দেবে, আর ওর মধ্যে একটুখানি গোটা গরম মশলা, একটু চিনি দিয়ে দেবে ফর দিস ব্রাউনিশ কালার। এই ব্রাউনিশ কালারটার জন্য এটা আমি তাই দিয়েছি। আর তোমার আদা বাটা, রসুন কুচি, রসুনটাও বেটেও নিতে পারো, আমি বেটেই নিয়েছি কারণ তাহলে সুবিধা হয় এখানে করতে। দিয়ে একটু টমেটো আর তোমার পেঁয়াজ বাটা, এইটা দিয়ে গোটা গরম মশলা টশলা দিয়ে এটা দিয়ে ভালো করে কিছুক্ষণ এটাকে নাড়িয়ে নেবে। পেঁয়াজটা ভালো ব্রাউনিশ কালার যেই চলে আসবে বুঝতেই পারবে যে আমি চিনি দিয়েছি এখানে, সেই জন্য ব্রাউনিশ কালারটা এসছে। বাট পেঁয়াজটা ঠিকমতো হয়ে গেলে দেখবে একটুখানি তেল পাশ থেকে চিচির চিচির করবে, যেটা এখন করছে আমার। তো সেটাতে আমি বুঝতে পারছি যে আমার পেঁয়াজটা এখন একটু ঠিক হয়েছে। তাই এইটার পরে আমাকে এখন অ্যাড করতে হবে চিকেনগুলো, যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই আমি চিকেনগুলো এখন অ্যাড করছি এর মধ্যে। চিকেনগুলো আস্তে আস্তে অ্যাড করবে। এর মধ্যে চাইলে তোমরা একটু লেবু চাইলে দিতে পারো, আমি দিয়েছি একটুখানি লেবু এর মধ্যে, না দিলেও চলে, বাট আমি দিয়েছি কারণ চিকেনে না লেবু দিলে চিকেনটা বয়েল হয় ভালো, আর গা থেকে খুলে ছুলে যাওয়ার কোনো থাকে না। তো সেই কারণেই দিয়েছি। এটাকে ভালো করে স্কুইজ করে এটার মধ্যে দিয়ে দেবে। আমি একটু হাতটা ধুয়ে নিই, দিয়ে তারপরে দাঁড়াও একটু হাতটা মুছে নিই, দিয়ে এবারে জিনিসটাকে ভালো করে কষাবে। এটাকে ভালো করে কষাবে, কষিয়ে এইটার সাথে ভালো করে, এর মধ্যে কিন্তু আমি এখনও কোনো মশলাপাতি কিচ্ছু দিইনি, মশলাপাতি দেব আমি। জাস্ট এইটাকে আগে ভালো করে একটু কষিয়ে একটা ফ্রাই মতো হবে জিনিসটা, চিকেনটা আর কি। একটু স্টিমটাকে বাড়িয়ে দেবে, সামান্য একটু বাড়িয়ে দেবে, মানে হাই আর মিডিয়ামের মিডল রাখবে, তাহলে কি বেশি লেগে যাওয়ার ভয় থাকে না, নাহলে একটু লেগে যাওয়ার ভয় থাকে। এইটা করে ভালো করে জিনিসটাকে কষাবে। কষিয়ে দেখবে আস্তে আস্তে যখন কালারটা একটু যেমন সেদ্ধ হয়ে আসার সময় যে কালারটা আসে, আস্তে আস্তে তারপরে আমি মশলাগুলো সব অ্যাড করবো এর মধ্যে। আপাতত এখন এইটাকে করতে হবে, ভালো করে কষিয়ে নাও। আমার মশলাপাতি সব রেডি করাই আছে। রেডি করা বলতে আমি কিছুর সাথে কিছু মেশাইনি, আলাদা আলাদা করেই দেবো, সেই জন্য জাস্ট বাটিগুলোই বের করে রেখেছি। আর এটার যেটা মেইন জিনিস যেটা দিতে হয় সেটা লাস্টে তোমাদের দেখাবো আর কি, এখন আগেই বলে দিচ্ছি না জিনিসটা, সেটা লাস্টে বলবো তোমাদের, যখন দেবো জিনিসটা সেই সময় বলবো, তাহলে বুঝতে পারবে। এটাকে ভালো করে কষাতে হবে আগে, কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে মশলাটা অ্যাড করতে হবে। কষানো মানে যেটা বললাম একটু ফ্রাই হয়ে আসবে, সেই সময় একটু স্টিমটা হাই করে দেবে, আমি সেটা দিয়েইছিলাম। দিয়ে এটা ভালোভাবে ভালো, এই যে কাঁচা কাঁচা ভাবটা সেটা যখন চলে যাবে, তারপরে এক এক করে মশলা এর মধ্যে আমি অ্যাড করব। দেখো মাংসটা অনেকটা কষে উঠেছে, মানে কষে বলতে যেটা আমি বলছিলাম যে মশলা না দিয়ে, এটা মশলা না দিয়ে এখন এরকম হচ্ছে, তেলটা অল্প অল্প ছাড়ছে। আর চিকেনের গা থেকে তো জানোই একটা জলও ছাড়ে, তো সেটাই হচ্ছে। আমি মশলাগুলো বাটিতে নামিয়ে রেডি করে রেখেছি আপাতত, এই কারণেই রেডি করে রেখেছি। তখন বললাম যে রেডি করে রাখিনি, কিন্তু তারপরে ভাবলাম যে না, রেডি করেই রেখে দিই। এই কারণেই রাখলাম যে তোমাদেরকে দেখাতেও আমার সুবিধা হবে জিনিসটা। তো সেই কারণে আমি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু নুন সামান্য, কারণ আমার আগে চিকেনের মধ্যে নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আমি, ওর মধ্যে একটু হলুদ আর একটু কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চের ঝাল কম থাকে, বাট ওটাতে একটুখানি তোমার ইয়েটা বেশি থাকে, কালারটা বেশি থাকে, তাই জন্যই আমি কাশ্মীরি মির্চটা তাও প্রেফার করি। অন্য যে লঙ্কার গুঁড়ো আছে ওগুলো আমি একদম প্রেফার করি না। ওটা এটাও হেলথের জন্য ভালো না, বাট স্টিল তাও একটু টেস্টি খাবার খেতে গেলে ইউ নিড টু ইউজ অল দিস আর কি, আমাদের এটা ইউজ করতেই হয়।
তো সেই কারণে আমাকে বারণ করে সবসময়। বাট আমি খুব একটা যে আমরা বাড়িতে ইউজ করি তা না, গুড়গাঁও আর কি। তো এখন আমি যাই হোক এই মশলাগুলো এবারে আমি দিচ্ছি। যেহেতু চিকেনের এই দেখো পাশ থেকে এটা অনেকটা তেল বেরিয়ে এসেছে, আমি এই সব মশলাগুলো একসাথে ইয়ে করে দিয়ে দেবো এর মধ্যে। সামান্য একটু জল নেব এর মধ্যে, বিকজ এটার মধ্যে গুঁড়ো একটু আছে, তো সেই কারণে আমাকে একটু জল নিতে হবে। আমি এটা এর মধ্যে দিয়েছি, দিয়ে এবার এর মধ্যে একটু জল সামান্য একটু নিয়ে, সামান্য জাস্ট একটুখানি, জাস্ট ফর এটা পুরোটা দেওয়ার জন্য। সেটা দিয়ে এটা ভালো করে মিক্স করতে হবে এইটার উপরেই সবটা। তার সঙ্গে তো লাস্টে তো আর একটা মশলা আছেই, সেটা বললাম এখনই বলবো না, ওটা বলবো আমি লাস্টে তোমাদের ওইটা দেখাবো কি জিনিসটা। যেহেতু এটা মোগলাই চিকেন, তা মোগলাই চিকেনে ওইটাই মেন জিনিস, মোগলাই চিকেনে ওটাই মেন জিনিস। এটা তুমি আলু না দেওয়াটাই ভালো, বিকজ আলু এটাতে হয় না, দিস ইজ নট প্রেফারেবল, আলুটা ইজ নট এট অল প্রেফারেবল ইন এই মোগলাই চিকেনে। তো সেইটাই হবে আর কি, ওটা দেওয়ার দরকার নেই। তাই আমি এইটা এখন ভালো করে একটু কষাতে হবে টেস্ট ওয়াইজ। নুনটা টেস্ট ওয়াইজ দেবে, ঝাল ইয়ে হয়ে এসছে, কষে আসেনি, মানে মশলাটা দিয়েছি, তেলটা আস্তে আস্তে ছাড়ছে, জলটা ছাড়বে চিকেনের থেকে জলটা তো প্রচুর জল ছাড়ে চিকেনের থেকে। ওই জন্য আমি চিকেন রান্নায় না কখনো আলাদা করে জল দিই না। খুব যদি কখনো আমার হাজব্যান্ড বলে যে আজকে একটু গ্রেভি বেশি দরকার, তখনই দিই, নচেত আমি খুব একটা প্রেফার নই চিকেন রান্নায় জল দেওয়ার জন্য, মানে আলাদা করে কোনো জল। এটা না দিয়ে তোমরাও দেখতে পারো, যদি কেউ খুব গ্রেভি পছন্দ করো দ্যাট ইজ ডিফারেন্ট, সেটা আলাদা ব্যাপার। বাট আমি যেহেতু একটু মাখা মাখা পছন্দ করি বলে তাই। আর যদি ওই বললাম যেটা হাজব্যান্ড যদি বলে তখনই আমি জলটা দিই আর কি, তোমার ইয়ে বাড়ানোর জন্য, গ্রেভিটা বাড়ানোর জন্য। তো সেটাই আর কি। এটা এখনও কষবে, এখনও টাইম লাগবে একটু। আমি ভাবছি না এটাকে এমনিই রেখে দিচ্ছি, খোলাতেই হোক, অসুবিধা নেই কিছু সেটা। আর সবার কীরকম লাগলো ওটা কমেন্ট বক্সে দেবে, আর আমি ডেসক্রিপশন বক্সে সব আইটেমসগুলো লিখে দেবো, কতটা চিকেন লাগবে, কী করে করবে জিনিসটা, কী কী আইটেমস লাগবে সবটাই লিখে দেবো আমি ডেসক্রিপশন বক্সে। যদি কেউ করতে চাও অবশ্যই করে করো, আর আমার ডেসক্রিপশন বক্সে ফটো পাঠিও, কীরকম কালার এলো, কীরকম হলো, আমি নিশ্চয়ই দেখবো, নিশ্চয়ই কমেন্ট করবো তোমাদের ওখানেও মোগলাই চিকেনের। আমি রেসিপিটা ওখানে ডেসক্রিপশন বক্সে প্রপারলি লিখে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে কি কি লাগবে না লাগবে। খুবই ঘরোয়া, মানে নামটা হয়তো অনেক বড় সড়ো, বাট রান্নাটা কিন্তু ইজ ভেরি ঘরোয়া। মানে তোমার জিনিসও যে খুব অনেক কিছু লাগবে থাকবে বা কিছু তাও নয়, ঠিক আছে। মানে তোমার ঘরে এমন জিনিস সবসময় থাকেই আমাদের ঘরে, তো এটা হতে বেশি সময় লাগবে না। আঁচটাকে এরকমই রাখবে, বেশি হাই দেবে না, মিডিয়ামেই রাখবে সবসময়। আমি এই মিডিয়াম ফ্লেমে রেখেই করতে পছন্দ করি, কারণ এটাতে টাইম লাগে। হয়তো অনেকে বলতে পারে যে টাইম লাগবে অনেকটা কষাতে, অবভিয়াসলি, তবে টাইম লাগতে পারে, কিন্তু খেতে ভালো হয় এটাই। তুমি একটু সিমি আঁচে দিয়ে সবসময় করবে তোমরা, যখনই করো না কেন। এবারে আস্তে আস্তে আমি এখানে এটা তো হচ্ছে, এটাতে জল তো দেবো না, আবার লঙ্কা টঙ্কাগুলো দিতে হবে, ওটা এখনও দিইনি, এটা এখনও কষতে সময় লাগবে। ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখবে। অ্যান্ড ফ্রেন্ডস, ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে আরও আগে নিয়ে যেতে হেল্প করো, তোমাদের সাথে আমি আগে যেতে চাই। তোমরা আমার ফ্রেন্ডস, ফিলোসফার, গাইড সবই, আমাকে এখানে গাইডও করো। আরও কিছু চেঞ্জেসের আমি সবসময় বলি সেটাই, যে কিছু চেঞ্জেসের দরকার হলে আমাকে আরও গাইড করো। আর সেটাই হলো মানে মেন জিনিস, কেন কি শেখার কোনো শেষ নেই, তাই সবার থেকে সবটাই শেখা যায় সবসময়তেই। এই ডু সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার মাই ইউটিউব চ্যানেল উইথ ইয়োর ফ্রেন্ডস। আর কমেন্ট করো কমেন্ট বক্সে কেমন লাগলো সবার এটা, আর কেমন লাগছে রেসিপিটা। আমি ডেসক্রিপশন বক্সে পুরো ডিটেলে দেবো জিনিসটা। মা এসছে চেকিং করতে, ওই যে
কি হচ্ছে, মা চেকিং করতে আসে না, মা এখন কিছু স্ন্যাক্স নিতে এসছে, হোপফুলি সেটাই হবে। মাকে একটু টেস্ট করাই গ্রেভিটা না। এখনো আর একটু দেবো, আর একটু দিতে হবে, বুঝলে তো? আমার মার আরেকটু মিষ্টি দিতে হবে বা একটু প্রেফারেবল। ঝাল এখনো দিইনি লঙ্কা। এক্সট্রা ফেরত লঙ্কা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটা নিয়ে কষে একটু ঝাল লাগবে, মার এখনও ঝাল বলেছে আর একটুখানি মিষ্টি বলেছে, মিষ্টি অ্যাড করবো। আমি মিষ্টিটা খুব একটা না প্রেফার করি না অ্যাড করা, বাট এরা পছন্দ করে মিষ্টি দিলে নাকি ভালো হয়, হ্যান হয় ত্যান হয়, তো ওইটাই আর কি করা যাবে। রাঁধতে গেলে অন্যের কথা শুনতেই হবে। আই মিন তুমি হোটেলে রাঁধবে যখন, তুমি তো নিশ্চয়ই তোমার যারা আসবে খেতে তারা যেটা প্রেফার করবে সেটাই করবে, আমারও সেটাই আর কি, সে যেটা প্রেফার করবে। ও মা বলছে মোটেই না, তাহলে আমি মিষ্টি দেবো না। হ্যাঁ চলবে। ও বাবা, এই দেখেছো তো, মানে টেস্ট করালাম কেন, আবার বলছি তুই যেটা রাঁধবি সেটাই হবে, কথায় কোনো ঠিক নেই। ও তাহলে আজকে সেটাই ভাবো যে রেস্টুরেন্টে খেতে এসছো, আমি রাঁধছি, আমি শেফ, আই এম দ্য শেফ, বুঝলে? মা মিষ্টি দেবো না তাহলে? ওই দেখো তাও বলে যাচ্ছে একটুখানি দে, মানে চলো সেটা তো দেবোই, অবশ্যই দেবো মিষ্টি, আমি এমনিতেও দিতাম, আমি এখনই একটু দিয়ে দেবো মিষ্টি। একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, বেশি দিলাম না, একটুখানিই দিলাম, বেশি দিলে ভালো লাগে না, অনেকটা চিকেন বেশি মিষ্টি মিষ্টিটা প্রেফারেবল নয়। সত্যি কিনা সেটা সবাই যার যার আমার মতের সাথে মিল হচ্ছে তারা প্লিজ আমায় কমেন্ট বক্সে জানিও যে সত্যি মিষ্টিটা চিকেনে কি প্রেফারেবল, নাকি সত্যি দেওয়া উচিত, নাকি না দিলেও চলে। এটা আমাকে একটু প্লিজ কমেন্ট বক্সে সবাই সেন্ড করো, যারা দেখছো বা দেখবে আমার ভিডিওটা সবাই। এবার অবশ্য আমি হয়তো কম খাই মিষ্টি, তাই আমি কম দিতে পছন্দ করি, অনেকেই আছে মিষ্টি ভালোবাসে, যেমন ফর এক্সাম্পল আমার মা ইজ দ্য মেন ওয়ান, ভীষণই মিষ্টিটা পছন্দ করে, হ্যাঁ, তাই জন্য তারা মিষ্টিটা বেশি দেয়, ওইটাই আর কি ব্যাপার। তো ঠিক আছে চলো আজকে না একটু এদের কথা শুনেই হয়ে যাক। এটা এখনও কষবে, এখনও কষছে ইনফ্যাক্ট। দেখো অনেকটা জল ছেড়েছে চিকেনের থেকে, কিন্তু আমি এখন একটুখানি জল দেবো এটাতে, যাতে একটুখানি গ্রেভি হয়, তো আঁচটা কমিয়ে দিই। একটু ডাকলাম তাই মাকে দেখার জন্য যে এটা কতদূর কী টেস্ট, কী গন্ধ, কীরকম কী, তাই এখন স্পুন নিচ্ছে। টেস্টার হ্যাজ অ্যারাইভড, ওই যে টেস্টার, এই যে স্পুন টেস্টারের তুলেছে একটুখানি, এই দিচ্ছেন মুখে, এই ফু দিচ্ছেন, এইটুকু তো বোঝা যাবে না ব্যাপারটা, এইটুকুতে বোঝা যাবে না ব্যাপারটা, আর একটু তুললেন স্পুনে, এই পড়ে যাচ্ছে, এই কি করছেন টেস্টার? কি বুঝছো? কি হলো? কি কিছু কম বেশি গন্ধ? ঠিক আছে পাস, আমি হালকা একটু জল দেব, বুঝেছো? নাহলে আমার মা আর পিসি বলবে একটুও ঝোল করিস নি,
তাই জন্য আমি অল্প একটু জল দেবো। এর মধ্যে একটু জল দেবো, এটা মা দেবে, বেশি দেবে না, অল্প না, এতটা দেবো না তা বলে। একটুখানি জল দিচ্ছি আমি। হ্যাঁ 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 না, তোমার ওটা থাক যেমন আছে। এইবারে যেটা তোমাদের বলেছিলাম, এর সঙ্গে একটা জিনিস মেইন যেটা অ্যাড করতে হবে সেটা হলো কাসুরি মেথি। তোমাদের ওটা প্রথমে আমি বলিনি, লাস্টে এখন বলছি। দ্যাট ইজ কাসুরি মেথি। কাসুরি মেথিটা এটা হয়ে যাওয়ার পর এই জল দিলাম, জল দিয়ে আরেকটু বয়েল হবে। নাবানোর আগে আগে কাসুরি মেথিটাকে একটু হাতে ইয়ে করে নিয়ে, ঘষে নিয়ে, যাতে পাউডার টাইপস হয়ে যায়। পাউডার তো পুরো হয় না, দু হাতে একটুখানি ঘষে নেবে, নিয়ে সরি, সেটাকে এর উপর থেকে যে এরমভাবে ছড়িয়ে দেবে। একটু গরম মশলা দেবে, দিয়ে ঢাকা দিয়ে জিনিসটাকে নামিয়ে নেবে। এই জাস্ট এই আমি জল দিলাম, এখন একটুখানি বয়েল হবে, তারপরেই আমি কাসুরি মেথিটা অ্যাড করব এর মধ্যে করে। তারপরে একটুখানি গরম মশলা দেবো। গরম মশলা না দিলেও চলে, অ্যাকচুয়ালি কাসুরি মেথি দিলে গরম মশলাটা চলে না, বিকজ গোটা গরম মশলা তুমি দিচ্ছই। আর এটাতে মেন ফ্লেভারটা বা মেন যে স্মেলটা সেটা হলো কাসুরি মেথির স্মেলটাই। তাই জন্য এটাতে কাসুরি মেথি দিয়ে দেবো। ইয়েটা না দিলেও চলে, ইয়েটা না দিলেও চলে, তোমার গরম মশলাটা আর কি। আমি মাকে আবার একটু ডাকিনি, বাট আমি জানি না কোইন্সিডেন্টলি মা কীভাবে শুনে পড়লো। আমি এখন একটু জল খাবো, আই এম ভেরি থ্রাস্টি। প্রচণ্ড গরম পড়েছে। মারাত্মক পরিমাণে গরম পড়েছে। দিয়ে দেবো কাসুরিটা, জিজ্ঞাসা করিনি, সিনিয়র কুক আছে তো তাই জন্য। মোটেই না, না দিলে দোষ, দিলেও দোষ, বুঝলে। মা কিন্তু খুব ভালো রান্না করে, সেদিনকে মাছ রান্না করেছিল, তেলাপিয়া মাছ। ইট ওয়াজ গুড, ভেরি টেস্টি। বেশি বলবো না, বেশি বলবো না, বেশি বললে আবার ইয়ে মানে কি বলবো। ওই যে সামনে আছে, ওই যে ওই দিকে, ওই যে ফ্রিজে কি খোটাখুটি করছে, ওই যে পালিয়ে যাচ্ছে। ওফ, এটা আলুর পরোটা আর এক্সট্রাটা বারবার এক কথাই বলে যাচ্ছে, বুঝলে। আর কি বলি তোমাদের, সে যা হয় মাদের স্বভাব, আর কি করা যায় তা। হয়েই গেছে চিকেনটা, আর একটুখানি কিছুক্ষণের মধ্যেই এটাকে আমি নাবিয়ে ফেলব। চিকেন ইজ রেডি। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এই আমার চিকেন ফুললি রেডি। এখন এটাকে আমি নাবিয়ে নেবো এখানে। তারপরে আলুর পরোটার এই রেসিপিটা করব, মানে মোগলাই চিকেন উইথ আলু পরাঠা আজকের রেসিপি এটাই। সো do subscribe my YouTube channel and tell your friends to subscribe. তোমাদের বন্ধুদেরও বলো আমার পেজটা সাবস্ক্রাইব করতে, আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে। আর এই যে রেসিপিটা, এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ডেসক্রিপশন বক্সের থেকে ফলো করে রান্নাটা করে আমাকে প্লিজ আমার কমেন্ট বক্সে ফটো পাঠিও, কীরকম লাগলো রান্না করার পর। রেসিপির আমি আইটেমসগুলো দিয়ে দেবো, সেই আইটেম সবসময় বাড়িতে আমাদের অ্যাভেলেবেল থাকেই। হয়তো কাসুরি মেথিটা কোনো সময় থাকে না, তো ঠিক আছে, নো প্রবলেম ইন দ্যাট। কাসুরি মেথি একটু আগের দিন একটা কিনে আনলেই হলো, বিকজ এটাতে মেইন জিনিস ইজ কাসুরি মেথি, এটা দিতেই হবে। এই কাসুরি মেথিটা আমি রেখেছি, এটা আলুর পরোটায় দেবো বলে। আলুর পরোটাতেও কাসুরি মেথি দিলে খুব ভালো লাগে। হ্যাঁ, ওটাকে একটুখানি কড়াইতে সব কিছু দিয়ে মিক্স করে নিয়ে তারপরে করতে হয়, মানে আটাটাকে মেখে নিয়ে সেটা করে ওটার রেসিপিও দিয়ে দেবো। ওটাও দেখো করে কেমন লাগে, খেয়ে দেখো কেমন লাগে আর কি জিনিসটা। তো চলো ফ্রেন্ডস, ডু সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড স্টে উইথ মি অলওয়েজ। আমার সাথে থাকো তোমরা সবসময়, আমাকে আরও আগে এগিয়ে নিয়ে যেতে হেল্প করো।
তোমাদের হেল্পেই, তোমাদের সাথে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তো চলো টাটা, বাই বাই অ্যান্ড ভেরি গুড নাইট টু অল অফ ইউ, সবাইকে গুড নাইট। এখন তো খুব তাড়াতাড়ি ভিডিওটা আমি দিয়ে দেবো ইউটিউবে, তোমরা দেখতে পারবে। আর রেসিপিটাও দিয়ে দেবো, বারবার বলছি রেসিপিটা দিয়ে দেবো। অবভিয়াসলি আমি ডেসক্রিপশন বক্সে রেসিপিটা দিয়ে দেবো। আজকে বাবাকে খুব মিস করছি, বিকজ আমি জানি বাবা হয়তো এগুলো খেত না, বাট স্টিল। আর সবথেকে বড় কথা কি জানো তো, বাবা থাকলে আমি হয়তো এত রিচভাবে এই জিনিসটা রাঁধতামও না। খুব মানে লাইট হালকা পাতলাভাবে রাঁধতাম যাতে বাবা খেতে পারে। হি ইজ নো মোর উইথ আস। যতই বলি ততই তখন মনে কষ্ট হয়। কী করা যেতে পারে, কিছু করারও নেই না, মানে কেউ চলে গেলে তাকে তো আনতে পারবো না কোনো দিন ফিরিয়ে। ওই আর কি ভাবি, বাবার সাথে সাথ দেওয়া, বাবার জন্য আমার সিভিল ইঞ্জিনিয়ার হওয়া, সবটাই আর কি। সো আই মিস হিম, আই মিস ইউ বাবা, খুবই মিস করি। চলো সবাই ভালো থাকো। বলতে বলতে একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, বিকজ বাবা ওয়াজ ভেরি ক্লোজ টু মি, অনেকটা ক্লোজ বাবা আমার সাথে। সবসময়তেই আমি মানে কিছু করার আগেই বাবার সাথে ডিসকাস করা, বাবার কাছে বলা, বাবার থেকে শোনা। মানে আমি কলেজেও কিছু বা স্কুলের থেকেও বেশি স্কুলে মা আমাকে বেশি গাইড করতো। কলেজে ইঞ্জিনিয়ারিংয়ে যখন যাই, কলেজে টিচাররা বোঝালেও আমি বাড়িতে এসে বাবার কাছে না বুঝলে আমার জন্য সেটা ক্লিয়ার হতো না। এটা একটা মানে হয় না, একটা ওরকমই একটা জিনিস ছিল আমার। তো হট করে বাবা মিস হয়ে গেল 11th of March 2023, হট করে কোথায় চলে গেল। একটা খুবই অভাবনার ভাবনা এটা আমার কাছে। তো সেটাই আর কি, এই জন্য আজকে এই রেসিপিটা রাঁধছি যখন বারবার বাবার কথা মনে পড়ছিল। তো ঠিক আছে, চলোই আমার মেয়ে এসছে রেসিপি দেখতে। মামা, সে হাই টু দ্যাট। Oh, she's telling hi. তোমাদের সবাইকে হাই বলছে আমার মেয়ে। এখন একটু ঘুমোচ্ছে। আমার মেয়ের জন্য আজকে অন্য রেসিপি হচ্ছে। হ্যাঁ, টাটা। রান্না রান্না মাম্মা, কুকিং, দিস ইজ কিচেন, ইজ এ কিচেন। আর ও মানে এই আমার নিদার কোলে, মানে আমার পিসির কোলে উঠলে ও আমার কোলেও আসতে চায় না, জানো, মানে এরকম টাইপের। শি ইজ জাস্ট অ্যাটাচড উইথ হার, একদম মানে সবসময় পিসি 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 পিসির সাথে সবসময় অলওয়েজ। ও এখন রাখতে শুরু করবে, ও এখন লাইট একটা ধরতে যাচ্ছে। মা হ্যালো বলো তো, হ্যালো। খুব গরম, মানে এসি থেকে বেরিয়ে এই গরমে তো ভালো লাগে না, ওটা উচিত না। ঠিক আছে চলো ফ্রেন্ডস, টাটা সবাইকে। স্টে হেলদি অ্যান্ড বি হ্যাপি অলওয়েজ। ডু সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল, স্টে উইথ মি অলওয়েজ। চলো, আর আবার তোমাদের নতুন কিছু রান্না করলে এমনিতেও আসবো, এই গল্প গুজব সে তো আছেই। আর নতুন কিছু রান্না করলে সেটাও দেবো। দেখি আলুর পরোটা কিছুটা যদি দেওয়া যায় তো অবভিয়াসলি এর সাথে আমি অ্যাড করে দেবো, তোমরা দেখতে পাবে। আমি রেসিপিটা তবে দিয়েই দেবো, যেগুলো আমি ইউজ করছি আলুর পরোটায় সেটা আমি দিয়ে দেবো। চলো টাটা টাটা টাটা, বাই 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 অ্যান্ড আ ভেরি গুড নাইট টু অল অফ ইউ।